ট্রাম্প কার্ড বাংলাদেশ। বাংলাদেশে আগ্রহ বাড়ছে চীন, যুক্তরাষ্ট্র, জাপানের, কিন্তু বাংলাদেশ ঝুঁকছে কোন দিকে? চীনকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে যুক্তরাষ্ট্র, জাপান। তাহলে কি বাংলাদেশ চীন গলায় গলায় বন্ধু? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মই হুঁ এহসান খান, হুঁ আলী মুর্তজা, আর আপ দেখ রহে হ্যায় হামারা ইউটিউব চ্যানেল এহসান রিয়েকশন উইথ এহসান। হম উম্মীদ করতে হ্যায় আপ জাহাঁ ভি হোঙ্গে এনজয় করতে হোঙ্গে, মজে মে হোঙ্গে অর ফিট ফাট হোঙ্গে। ভিউয়ার্স, বহুত আহম ভিডিও হ্যায়। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ইয়ে কহ রহা হ্যায় কি দেখে জো বাংলাদেশ হ্যায় ওহ কিস তরহ সে জনাব মেইন কান্ট্রি কে তোর পর উভর কর সামনে আ রহা হ্যায়, অর কিস তরহ সে জনাব আমেরিকা, ফির উসকে বাদ চায়না, জাপান আর রাশিয়া, ইন্ডিয়া, ये सब देश चाहते हैं कि जो बांग्लादेश है वो हमारी लॉबी का हिस्सा बने, बांग्लादेश हमारा पार्ट बने और हमारे साथ मिलकर काम करें। अमेरिका कहता है हमारे साथ बांग्लादेश चले, चाइना कहता है हमारे साथ चले और रशिया कहता है मेरे साथ चले, इंडिया कुछ और चाहता है क्योंकि बॉर्डर साथ मिलता है। क्यों आखिर छोटा सा मुल्क है वेस्ट बंगाल, मीडिया ये कह रहा है, फिर भी लोगों के लिए इतनी इम्पोर्टेंट, दूसरे मुल्कों के लिए इतनी इम्पोर्टेंट क्यों इख्तियार कर ली है? इसकी वजह क्या है? क्या इसकी जो जियोग्राफिकली जो पोजीशन है, जो ये लोकेटेड है जहां पर, वो बहुत ज़्यादा अहमियत की हामिल है, वो बहुत ही इम्पोर्टेंट है दुनिया के लिए? क्या इकोनॉमिकली बांग्लादेश ने सबकी आंखें खोल के रख दी हैं और दुनिया को बता दिया है कि ये कौम है, जब ये कौम कुछ भी करती है तो दुनिया को सरप्राइज तो देती है? यही वजह है कि आज सुपर पार्क के बीच में बांग्लादेश हॉट केक बना हुआ है। बिल्कुल, इसी के ऊपर एक बड़ी इंटरेस्टिंग रिपोर्ट है वेस्ट बंगाल मीडिया की, वो मजीद इसके ऊपर क्या कह रहे हैं, एक से दो बड़े अहम पॉइंट्स जो हमने इस वीडियो को देखने के बाद आपके सामने रखने हैं कि किस तरह से इंटरनेशनल पॉलिटिक्स में बांग्लादेश ने अपना सिक्का जमा लिया है। बिल्कुल, बांग्लादेश ने एक ऐसे ऐसे कार्ड खेलना शुरू कर दिए जो उसने छुपा के रखे हुए थे, अब उसने ओपन करना शुरू कर दिए, दुनिया को दिखाना शुरू कर दिया, दुनिया को बताना शुरू कर दिया है। खैर, इसी के ऊपर वीडियो है, तो आप कुछ कहना चाहते हैं? बिल्कुल, देखें बांग्लादेश के बांग्लादेश वो एक ऐसी सोने की चिड़िया बन चुका है, एक ऐसी कीमती चीज बन चुका है जिसे कि हर कोई चाहता है कि चार लोग ऐसे लड़ रहे हैं और वो उसके साथ चाह रहे हैं कि ये मेरी तरफ आ जाए, इंडिया कहता है मेरी तरफ आ जाए, चाइना कहता है मेरी तरफ, सब चाहते हैं कि बांग्लादेश जो है हमारी साइड पे आ जाए। और वो इससे देखें, वो सब लोग जो है वो बांग्लादेश में इन्वेस्टमेंट तो कर रहे हैं, अमेरिका कर रहा है, चाइना कर रहा है, रशिया कर रहा है, जापान कर रहा है, इंडिया कर रहा है, सब लोग बांग्लादेश में इन्वेस्टमेंट तो कर रहे हैं, लेकिन वो सब चाहते हैं कि हमारी लॉबी का हिस्सा बन जाए बांग्लादेश। तो इससे बांग्लादेश को नुकसान भी एक हो सकता है कि बांग्लादेश अगर सही फैसला नहीं कर पाता, अगर एक साइड पे चला जाता है, किसी एक का साथ देता है, तो दूसरे जो है वो नाराज भी हो सकती हैं, हो सकते हैं, आप ठीक कह रहे हैं। लेकिन सवाल ये है कि देखें, अब जो चाइना है, वेस्ट बंगाल मीडिया ये भी तो कह रहा है ना कि जो चाइना बांग्लादेश में बड़े बड़े प्रोजेक्ट्स के ऊपर काम कर रहा है, रोड्स बना रहा है, इंफ्रास्ट्रक्चर के ऊपर काम कर रहा है, और पद्मा ब्रिज भी उसी ने बनाकर दिया उसके साथ मिलकर, जो उनकी कंपनीज लगी हुई थी, वो ये कह रहा है वेस्ट बंगाल मीडिया कि जब वो उसके काम खत्म हो जाएंगे, जब उसका इन्फ्लुएंस खत्म हो जाएगा, फिर जो बांग्लादेश है वो चाइना से मुंह मोड़ लेगा। फिर रोहिंग्या का भी इशू है, म्यांमार और चाइना साथ साथ ही है, तो वो कह रहा है कि फिर बांग्लादेश के लिए मुश्किल हो जाएगा, म्यांमार को रखे, चाइना को रखे, इंडिया को रखे, या फिर जापान की माने, मातृबारी डीप सी पोर्ट है। खैर, ये बड़े अहम वीडियो है, इसके ऊपर हम बहुत ही कैटेगोरिकली बात करने जा रहे हैं इस वीडियो के एंड में। तो आपसे हमारी रिक्वेस्ट है, पहले इस वीडियो को देखते हैं कि वेस्ट बंगाल मीडिया इसके ऊपर क्या कह रहा है। बड़ी अच्छी रिपोर्ट है, बढ़ते हैं वीडियो देखते हैं। अगर अभी तक आपने हमारे यूट्यूब चैनल एहसान रिएक्शन को सब्सक्राइब नहीं किया तो जल्दी से जनाब चैनल को सब्सक्राइब कर लें और बेल आइकन भी प्रेस कर दें, वीडियो को लाइक भी किया करें और कॉमेंट सेक्शन में आप अपनी फीडबैक से हमें जरूर आगा भी किया करें। ले जी, वीडियो देखते हैं, 3, 2, 1 एंड क्यू। ট্রাম্প কার্ড বাংলাদেশ। বাংলাদেশে আগ্রহ বাড়ছে চীন, যুক্তরাষ্ট্র, জাপানের, কিন্তু বাংলাদেশ ঝুঁকছে কোন দিকে? চীনকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে যুক্তরাষ্ট্র, জাপান। তাহলে কি বাংলাদেশ চীন গলায় গলায় বন্ধু? ভারতের থেকে শেখার আছে বাংলাদেশের। আজ বাংলাদেশ চীনের কৌশলগত সম্পর্ক যা, ভবিষ্যতেও কি তা একই থাকবে? কোন কোন বিষয় নিয়ে চীনের সাথে দ্বন্দ্বে জড়াতে পারে বাংলাদেশ, কি বলছেন বিশ্লেষকরা? বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক যখন খুব একটা সহজ পথে এগোচ্ছে না, তখন বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে কিনা সেই বিষয়টা ভীষণ রকম প্রাসঙ্গিক হয়ে উঠছে। তাহলে কি যুক্তরাষ্ট্রের আশঙ্কাই সত্যি? বিবিসির রিপোর্ট অনুযায়ী চীনের সাথে বাংলাদেশের আমদানি রপ্তানির পরিসংখ্যান কিংবা দুই দেশের মধ্যে চলতে থাকা দ্বিপাক্ষীয় চুক্তির সংখ্যা দিয়ে আর যাই হোক সম্পর্কের ব্যক্তিটা আসলে বোঝা যায় না। এদিকে চীনকে নিয়ে যত ইনসিকিউরিটি বাড়ছে যুক্তরাষ্ট্র, জাপানের, ততই বাংলাদেশ মাঝখান থেকে যেন আরও বেশি করে চাপে পড়ে যাচ্ছে।
তবে এটা কিন্তু বুঝতে হবে শুধু চীন নয়, বাংলাদেশ সবসময় কোনো দেশের সাথে শত্রুতামূলক সম্পর্কে না জড়িয়ে নিরপেক্ষ পররাষ্ট্র নীতি মেনে চলেছে। কিন্তু তারপরেও বাংলাদেশের ওপর চীনের প্রভাব বাড়তে থাকার বিষয়টা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ রয়েছে এটা বলা হচ্ছে। এখন তো চারিদিকে এটা নিয়েও লেখালেখি শুরু হয়ে গেছে, চীনের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্কই কি তাহলে হাসিনা সরকারের ওপর আমেরিকার চাপের প্রধান কারণ? উত্তরটা হ্যাঁ বাচক হয়ে থাকলে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতামত যুক্তরাষ্ট্রের কলিজা ঠান্ডা করবে। কেন, কি বলছে বিবিসির রিপোর্ট? চীনের সাথে বর্তমানে বাংলাদেশের কৌশলগত সম্পর্ক ভালো হলেও ভবিষ্যতে দুই দেশের মধ্যে কয়েকটা বিষয় নিয়ে টানাপোড়েন তৈরি হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। সম্ভাব্য তিনটে ইস্যু রয়েছে। কি কি? রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবাসনকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে সম্পর্কে অবনতি হওয়ার চান্স রয়েছে, কারণ মিয়ানমার যেহেতু চীনের জন্য গুরুত্বপূর্ণ তাই চীন বাংলাদেশের আশা অনুযায়ী রোহিঙ্গা প্রত্যাবাসনে হয়তো ভূমিকা রাখতে চাইবে না, এমনটাই মত বিশ্লেষকদের। চীন ও বাংলাদেশের মধ্যে বাড়তে থাকা বাণিজ্য ঘাটতি বাংলাদেশের জন্য চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। হিসেবটা দেখুন, চীন থেকে প্রায় $1800 কোটি পণ্য আমদানির বিপরীতে বাংলাদেশ চীনে রপ্তানি করে প্রায় $100 কোটি পণ্য, সেক্ষেত্রে ঘাটতিটা কিন্তু বিশাল। আর ব্রহ্মপুত্র নদের উপরের অংশে বাঁধ দিয়ে বিদ্যুৎ প্রকল্প তৈরির পরিকল্পনা, কারণ চীনের এই প্রকল্প বাস্তবায়ন হলে ব্রহ্মপুত্র অববাহিকায় থাকা বাংলাদেশের এলাকাগুলোর পাশাপাশি অরুণাচল প্রদেশ ও আসামের অনেক এলাকার জীব বৈচিত্র্য মানুষের জীবিকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অতএব আপাত দৃষ্টিতে বাংলাদেশ চীনের গলায় গলায় বন্ধুত্ব মনে হলেও সেটা কতদিন দীর্ঘস্থায়ী হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। যদি পরিস্থিতি এর বিপরীত হয়, যেখানে চীন বাংলাদেশের গভীর সম্পর্কের কারণে যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়ার বিষয়টা হাইলাইটেড হয়েছে বা হচ্ছে, সেখানে যুক্তরাষ্ট্র কিন্তু অন্য কথা বলছে। বাংলাদেশ চীন সম্পর্কের ব্যাপারে যুক্তরাষ্ট্রের মনোভাব মোটেই এরকম নয় বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বলছে বাংলাদেশের অনেক প্রয়োজন আছে যেগুলোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বা অনেক পশ্চিমা দেশ হয়তো সাহায্য করতে পারে না। সেরকম ক্ষেত্রে বাংলাদেশ যদি চীনের কাছ থেকে সাহায্য পায় তাহলে তারা খুশি হবে না? ভিউয়ার্স, আপনি এই ভিডিও দেখি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া কিস তরহ সে ইসকে উপর বাত কর রাহা হ্যায় কি বাংলাদেশ কিস তরহ সে হট কেক বনা হুয়া হ্যায় ইন চারো দেশো কে সুপার পাওয়ারস কে দরমিয়ান, চাহে ও ইউএস হো, চাহে ও জনাব চাইনা হো, ইয়া ফির রাশিয়া হো, জাপান হো, ইয়া ফির ইন্ডিয়া হো। ইন্ডিয়া কে সাথ তো খৈর বর্ডার মিলতা হ্যায় লেকিন ইনকে লিয়ে বহুত হি আহম মুলক বন চুকা হ্যায়, বহুত হি ইম্পর্টেন্ট কান্ট্রি কে তৌর পর বাংলাদেশ উবর কর সামনে আয়া। নো ডাউট আপকো পতা হ্যায় কি বাংলাদেশ কি জো ইকোনমি হ্যায় ও দুনিয়া ভর মে সবসে অচ্ছি ইকোনমি, ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি কে তৌর পর উসকো কাহা জা রাহা হ্যায়, অর ইয়েহি ওয়াজহ হ্যায় কি দুনিয়া বাংলাদেশ কি তরফ দেখ রহি হ্যায়, বাংলাদেশ ডেভেলপমেন্ট কে উপর বড়ে কাম কর রাহা হ্যায়। বাংলাদেশ না সিরফ আপকো বতায়ে কি ও ইকোনমি কো বেহতর কর রাহা হ্যায় বলকি ও দুনিয়া কি ইমদাদ করতা হুয়া ভি নজর আ রাহা হ্যায়। বিলকুল, হিউম্যানিটি ভি বাংলাদেশিয়ো কে অন্দর বহুত জ্যাদা হ্যায় জিস ওয়াজহ সে উনহে বহুত জ্যাদা সরাহা জাতা হ্যায়, পুরি দুনিয়া মে উনকা এক বড়া নাম বনতা হুয়া নজর আ রাহা হ্যায়। দেখিয়ে বাংলাদেশ কি ইম্পর্টেন্স জো হ্যায় ও সুপার পাওয়ার হো আমেরিকা, আমেরিকা দেখে সুপার পাওয়ার জো হোতা হ্যায় ও তো সবসে জ্যাদা পাওয়ারফুল হোতা হ্যায় না, লেকিন ও ভি চাহতা হ্যায় কি বাংলাদেশ কে সাথ হামারে তালুকাত আছে হোয়ে, বাংলাদেশ হামারে হামারি লবি মে জো জয়েন করে হামারি লবি কো। তো বাংলাদেশ আব দেখতে হ্যায় ক্যা ফ্যাসলা করতা হ্যায়, বাংলাদেশ ওই ফ্যাসলা করেগা জো উসকে লিয়ে ঠিক হোগা, জো উসকি খারজা পলিসি জো আপকো পতা হ্যায় কি উসকি ফরেন পলিসি আজাদ হ্যায় ও ও ফ্যাসলে করতা হ্যায় জো উসকে লিয়ে বেহতর হোতে হ্যায় উসকে লিয়ে মুলক কে লিয়ে কৌম কে লিয়ে, অর ইয়েহি ওয়াজহ হ্যায় কি আব বাংলাদেশ আজ তক তো বহুত হি পলাইটলি খেলতা হ্যায় বাংলাদেশ সব কান্ট্রিজ কে সাথ জো হ্যায় ও এক ব্যালেন্স কে সাথ চলতা হ্যায়, লেকিন আব থোড়া ডিফিকাল্ট হো রাহা হ্যায় কি আবে হামে ভি সমঝ নি আ রাহা কি বাংলাদেশ ক্যা করেগা, লেকিন উম্মীদ হ্যায় কি বাংলাদেশ কে লিয়ে জো বেহতর হোগা শেখ হাসিনা ওহি জো হ্যায় ও আয়রন লেডি হ্যায়, ও আয়রন লেডি হ্যায় ও বেহতর কর লেগি উসকো পতা হ্যায় জো করনা হ্যায়। খৈর, বড়ি ইম্পর্টেন্ট অর আচ্ছি ভিডিও থি জো আপনি ভি দেখি হামনে ভি দেখি, ইসকে বারে মে আপনে ফিডব্যাক ভিউয়ার্স জরুর দেনা, মিলেঙ্গে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও মে আপকে সাথ এক বার ফির, তব তক কে লিয়ে আল্লাহ হাফিজ।